এটা আমার সুজুকি গিক্সার সিঙ্গেল ডিস্ক বাইক। আমার এই বাইকে হচ্ছে মোবিল 850 ml লাগে, যার কারণে আমি বাইক অনেক লং চালাই, যার কারণে আমার বাইক খুব গরম হয়। বাইক গরম হলে মোবিল গরম হওয়ার কারণে ইঞ্জিনের শব্দ খারাপ হয়। এই জন্য আমি অয়েল কুল বানাই নিছি নিজেই। এখানে হচ্ছে এইটা অংশে মোবিল ঢালার পরে কর্ক লাগানো হয়, সেখানে আমি একটা নাট দিয়ে মোবিল ইন করাচ্ছি। আর এখানে হচ্ছে ফিল্টারের এখানে মোবিল পাম্প আছে, সেই পাম্প থেকে আমি মোবিলটা নিচ্ছি। এই পাম্পের এখান থেকে নাট দিয়ে এই পাইপগুলো দিয়ে মোবিল যাবে। এই পাইপগুলোর মাথায় আমি রাবারের ফ্লেক্সিবল পাইপ লাগা দিচ্ছি, যেন পাইপগুলো নড়াচড়া করতে পারে, মুভ করতে পারে। মেটাল পাইপ দিলে তো নড়াচড়া করতে পারবে না। এভাবে আমি কুলার লাগি। কুলার লাগানোর জন্য আমাকে অতিরিক্ত মোবিল দেওয়া লাগে না, কারণ আমার ইঞ্জিনের মোবিল 850 ml ক্যাপাসিটি, কুলারের 125 ml। তাহলে হচ্ছে 975 ml, আমি সেখানে 1 লিটার দিচ্ছি 1000 ml। আচ্ছা, এরপরে আমার এই কুলারের দুইটা অংশ আছে, একটা ইন একটা আউট। আমি নিচ দিয়ে ইন করাচ্ছি যেন সম্পূর্ণ কুলারটা ফুল হয়। এই কুলারের 7টা রো আছে, 7 রো মানে ঠান্ডা করে। এখানে সম্পূর্ণটা ফুল হয়, তারপরে উপর দিয়ে মোবিল বের হবে। আর এই প্লাস্টিকের এটা দিয়েছি জালিটা, কারণ এটাকে রক্ষা করার জন্য, সুরক্ষার জন্য, যাতে কোনো কিছু আঘাত দিয়ে এটা নষ্ট করতে না পারে। যে মোবিলটা উপর দিয়ে এসে মানে সম্পূর্ণ কুলারটা ফুল হয়ে উপর দিয়ে এসে এই ক্লাস ওই মোবিল কর্ক, যেখানে মোবিল ঢোকায় আমরা, সেই কর্ক দিয়ে মোবিলটা যাচ্ছে ভিতরে ইঞ্জিনে। এবং সরাসরি ক্লাসে ঠান্ডা মোবিলটা লাগার কারণে, ক্লাস প্লেটে ঠান্ডা মোবিলটা লাগার কারণে ক্লাস প্লেটটাও দীর্ঘস্থায়ী হয়, সহজে নষ্ট হয় না। আমার মনে করেন আমার বাইকটা এটা 8000 কিলোতে ইনস্টলেশন করছি, এখন আমার বাইকটা প্রায় 30,000 প্লাস হয়ে গেছে রানিং। এখনো কোনো সমস্যা নাই আমার বাইকের, খুব ভালো পারফরমেন্স করতেছে। এখন আমি দেখাচ্ছি আপনাদের বাইক স্টার্ট করে মোবিল কি পরিমাণ ফুল হয়। আমি মোবিল চেঞ্জ করব, এই জন্য আর কি দেখাচ্ছি আপনাদের যে মোবিলটা কি পরিমাণ ফুল হয়। অ্যাক্সিলারেশন বাড়ানোর সাথে সাথেই দেখেন মোবিলও দৌড় শুরু করবে। তাহলে যখন গাড়ি খুব স্পিডে থাকে তাহলে কি পরিমাণ মোবিল ফ্লো হয় আর কি পরিমাণ হিট রিডিউস করে। আর ইঞ্জিন থেকে সরসর শব্দ করতেছে, ওই যে মোবিলের ঢাকনাটা খুলে দিছি তো, ওই দিক দিয়ে বাতাস বেরোচ্ছে, এই জন্য এমন শব্দ হচ্ছে ওই ছিদ্রটার কারণে। মোবিল কি পরিমাণ ফ্লো, স্যাচুরেশন বাড়লে মোবিল পাম্প বেড়ে যাচ্ছে এবং মোবিল জোরে জোরে পাম্প হচ্ছে। এরপরে মোবিল চেঞ্জ করার সময় ওই কুলারের নিচের অংশে নাটটা খুলে দিতে হবে। খুলে দিয়ে কুলারের ভিতরে যে মোবিলগুলো জমা থাকে সেগুলো বের হতে হবে, কারণ কুলারের ভিতরে কিছু মোবিল জমা থাকে, সেই মোবিলগুলো যেন পুরান মোবিল সবগুলো বের হয়ে যায়। এই জন্য কুলারের নিচের অংশের নাটটা খুলে পুরো মোবিলগুলো বের করে নিতে হবে, দিয়ে আবার সুন্দর করে লাগাই দিতে হবে। আর এটা হচ্ছে এই নাটটা আমি বানাই নিয়েছিলাম, গাড়ির কোনো কিছু এক্সট্রা পরিবর্তন করা হয়নি, শুধু একটা নতুন জিনিস সেট আপ করা হয়েছে। আমি চাইলে আবার আগের মডেলে ফিরে যেতে পারি। এভাবে আমার মোবিল একটা এয়ারকুল ইঞ্জিন দিয়ে আমি লিকুইড কুল বানাইছি এবং খুব ভালো পারফর্ম করতেছে। আমি যতই লং ড্রাইভ দিয়ে যাই করি কোনো সমস্যা নাই।